হ্যালো বন্ধুরা, হিন্দু ধর্মমতে শাক বা শঙ্খ খুবই পবিত্র একটি জিনিস। বিভিন্ন পূজা পার্বণ ও শুভ কাজের শুরুতে শঙ্খ বাজানোর রীতি রয়েছে। প্রাচীনকাল থেকেই হিন্দুদের ঘরে ঘরে শঙ্খ বাজানোর একটি প্রচলিত ধারা চলে আসছে। পুজো পার্বণ বা কোনো শুভ অনুষ্ঠানে শাক বাজানো হয়ে থাকে। শঙ্খকে শুভ কাজে শুভ লক্ষণ বলে মনে করা হয়। এছাড়াও প্রতিদিন সকাল ও সন্ধ্যায় পুজো করার সময় হিন্দুদের ঘরে ঘরে শঙ্খ বাজানো হয়। তবে পুজোয় শঙ্খ বাজানো ছাড়াও উলুধ্বনি, ঘণ্টা বাজানো হয়। কিন্তু আপনি কি জানেন হিন্দু ধর্মে কেন এগুলো রীতি প্রচলন রয়েছে? তো আজ বলবো শঙ্খ কেন বাজানো হয়। নাম্বার 1, সনাতন সংস্কৃতিতে শঙ্খ খুবই গুরুত্বপূর্ণ। হিন্দু সংস্কৃতির সঙ্গে শঙ্খের যোগ আজকের নয়, সেই কোন প্রাচীনকাল থেকে পূজ্য আর্চনার সঙ্গে যুক্ত রয়েছে শঙ্খ। শাস্ত্রমতে নিত্য পূজার পরে যদি নিয়ম করে 3 বার শঙ্খ বাজানো হয় তাহলে গৃহস্থের অন্দরে অশুভ শক্তির প্রভাব কমতে থাকে এবং শুভ শক্তির মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে। ফলে কোনো খারাপ ঘটনা ঘটার আশঙ্কা যেমন কমে, তেমনি ভাগ্যও ফিরে আসে। নাম্বার 3, শাস্ত্রে বলা হয় বাড়িতে শঙ্খ 3 বার বাজানো উচিত। 3 বারের বেশি শঙ্খ বাজানো উচিত নয়। এর কারণ হিসাবে শাস্ত্রে বলা হয় যে 3 বার শঙ্খ বাজালে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই 3 দেবতার সঙ্গে সমস্ত দেবদেবীরা আমন্ত্রিত হন। শঙ্খ ছাড়া যে কোনো পুজোই অসম্পূর্ণ। পৃথিবীর বহু দেশেই শঙ্খ বাজানোর রেওয়াজ চলে আসছে। শঙ্খ বাজালে শরীরের নানা উপকার হয়। নিয়মিত শঙ্খ বাজালে মুখে বলিরেখা কমে, ত্বক টানটান হয়। নাম্বার 5, নিয়মিত শঙ্খ বাজালে লাভবান হয় ফুসফুসও। ফুসফুসের পেশির ব্যায়াম হয়, বাড়ে শ্বাস নেওয়ার ক্ষমতা। শঙ্খ বাজানোর সময় নাক দিয়ে শ্বাস নিচ্ছেন কি না তা নিশ্চিত করুন। উচ্চ রক্তচাপ, হার্নিয়া ও গ্লুকোমা থাকলে শঙ্খ বাজাবেন না। নাম্বার 6, গীতায় শঙ্খনাদ করেছিলেন শ্রীকৃষ্ণ। সাধারণত বাজানো হয় পুজোর শুরুতে শঙ্খনাদ ধ্বনি উচ্চারণে, আর অন্যটি পুজোর সামগ্রী হিসেবে পুজোর রীতিনীতি পালনে প্রয়োজন হয়। নাম্বার 7, শাস্ত্রমতে শঙ্খে ফুদুলে সুখ সমৃদ্ধি সহ আরো অনেক উপকার পাওয়া যায়। এবার জেনে নেব ঘণ্টা বাজিয়ে পুজো করলে কি কি লাভ করে। ঘণ্টাধ্বনি শক্তি অলৌকিক। মন্দিরের প্রবেশপথের মাথায় ঘণ্টা স্থাপন করার ঐতিহ্য চলে আসছে সেই পুরাকাল থেকেই। কেন হিন্দু দেবদেবীর পূজা ঘণ্টাধ্বনি এত গুরুত্বপূর্ণ? হিন্দু ধর্মে ঈশ্বরের আরাধনার নানা পদ্ধতির কথা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। কিন্তু ভিন্ন দেবদেবীর পূজার রীতিও আলাদা। আলাদা দেবদেবীর আরাধনার উপাচারও আলাদা। একটি উপাদানও অমিল হলে পুজো সম্পূর্ণ হয় না। আজ আমরা এমন একটি পূজা সামগ্রীর কথা বলবো যা না হলে হিন্দু ধর্মের দেবদেবীর পুজো প্রায় অসম্পূর্ণ থেকে যায়। ঘণ্টা। অসংখ্য ভক্ত ঘণ্টার সম্পর্কে জানেন। অনেকেই পুজোর সময় ঘণ্টার ব্যবহারও করেন। তবে সম্ভবত অনেকেই জানেন না কেন পুজোর সময় ঘণ্টা ব্যবহার করা হয়। ঘণ্টা বাজানোর অর্থই বা কী, অনেকেই এই ব্যাপারে অজ্ঞাত। অতএব আসুন দেখা যাক ঘণ্টা বাজানোর সঙ্গে পূজার সম্পর্ক কোথায়। বাস্তুশাস্ত্রই বা ঘণ্টা বাজিয়ে পুজো করার পক্ষে সওয়াল করেছে কেন? ঘণ্টা বাজানোর সময় কোন কোন বিষয়ে খেয়াল রাখা উচিত? বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞরা বলেন পুজোর সময় ঘণ্টা বাজানো অত্যন্ত পবিত্র কর্ম। সেই কোন প্রাচীনকাল থেকে মন্দিরের প্রবেশপথের মাথায় ঘণ্টা স্থাপন করার ঐতিহ্য চলে আসছে। শাস্ত্র অনুসারে ঘণ্টা না বাজিয়ে আরতি করলে সেই আরতি কিন্তু অসম্পূর্ণ হিসেবেই বিবেচনা করা হয়। বস্তুত ঘণ্টা বাজালে এক বিশেষ ধরনের ধ্বনি তৈরি হয় বলে মনে করা হয়। এই ধ্বনি তৈরি করে বিশেষ ধরনের প্রতিধ্বনি। ধ্বনি ও প্রতিধ্বনি মূলে আশেপাশের পরিবেশ তৈরি করে এক ইতিবাচক শক্তির প্রবাহ। এই প্রবাহ আনে শান্তি ও শুদ্ধতার ভাব।
ভক্ত এবং চারপাশের প্রত্যেক জীবন্ত বস্তুর প্রাণ ভরে যায় এক অনাবিল আনন্দে। শাস্ত্রে এও বলা হয় যে ঘণ্টাধ্বনি ঈশ্বরের অস্তিত্বের অনুভূতি প্রদান করে। ঈশ্বরের মূর্তিতে ফুটে ওঠে প্রাণ, ফলে ঈশ্বরের আরাধনা সফল হয়, পূজার ফল পায় ভক্ত। এও বিশ্বাস করা হয় যে ঘণ্টাধ্বনির কারণে যে ইতিবাচক শক্তি তৈরি হয় তা আশেপাশের পরিবেশ থেকে নেতিবাচক শক্তিতে দূরে হটিয়ে দেয়, ফলে মানব মনে সকল উদ্বেগ নাশ হয়, দেহ মনে প্রশান্তি লাভ করা সম্ভব হয়, এমনকি গৃহে কোনো অশান্তির কারণ তৈরি হলেও তা দূরে সরে যায়। বাস্তু ও জ্যোতিষীদের মতে ঘণ্টাধ্বনিতে ঈশ্বরেও প্রসন্ন হয়। শাস্ত্র অনুসারে প্রত্যেক দেবদেবীর ঘণ্টার মধুস্রাবী ধ্বনি অত্যন্ত প্রিয়। এরকমই প্রিয় শঙ্খধ্বনি এবং গঙ্গাজল। পুজোর সময় এই উপাদানগুলি ব্যবহারে দেবদেবীরা অত্যন্ত প্রসন্ন হন ও ভক্তের প্রতি আশীর্বাদ বর্ষণ করে। এবার বলবো উলুধ্বনি কেন করা হয়। সন্ধ্যা পূজা থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা পুজো পার্বণে উলুধ্বনি ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ হয় না। সনাতন বাঙালি সমাজে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ ভারতবর্ষের প্রায় সব স্থানেই এই সনাতন সংস্কৃতির দর্শন বলে। যে কোনো সামাজিক অনুষ্ঠানে খেয়াল করে দেখবেন এই উলুধ্বনি শুধুমাত্র মেয়েরাই করে থাকে। কোনোখানে ক্ষেত্রে পুরুষদেরকে শঙ্খ বাজাতে শোনা গেলেও উলু দিতে দেখা যায় না। আপনি নিজেও এ সকল দৃশ্যের সাথে খুব ভালোভাবেই পরিচিত, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন মাঙ্গলিক অনুষ্ঠানগুলোকে এই উলুধ্বনি করা হয়? কেন মেয়েরাই করে থাকে উলুধ্বনি? অনেকে মনে করেন উলুধ্বনি হয়তো শুধু একটি বাঙালি হিন্দুদের সংস্কার মাত্র। আবার অনেক আধুনিক মেয়েরা উলুধ্বনি তো করতেই পারেন না, বরং শুনলেও বিব্রত হন। এমনই বেহাল দশা আমাদের সনাতনের সংস্কৃতির। তবে এর পেছনের মূল কারণ হচ্ছে আমাদের অজ্ঞতা। আজ্ঞে হ্যাঁ, আমাদের পাঠ্যপুস্তক পর্যাপ্ত ধর্মীয় শিক্ষার অনুপস্থিতি আমাদেরকে আমাদের শিকড়ের সাথে ক্রমে ক্রমে সম্পর্কহীন করে তুলছে। যাই হোক, জানার কোনো সীমা নেই, বয়সও নেই। তাই আসুন আমরা জানি পুজোর সময় কেন উলুধ্বনি বা করা হয়। যে কোনো পুজো পার্বণে ঢাকঢোল বাদ্য, শঙ্খনাদ, করতাল, মৃদঙ্গের বাদ্যের পাশাপাশি যে শব্দটি আমাদের দৃষ্টি আকর্ষণ করে তা হলো মহিলাদের সমবেত উলুধ্বনি। এটি আকাশ বাতাসকে প্রকল্পিত করে সমগ্র পরিবেশ এক দৈবিক মাহল তৈরি করে, যার দ্বারা দেবতারা সন্তুষ্টির পাশাপাশি আশেপাশের পরিবেশ প্রকৃতিকেও সংশ্লিষ্ট যজ্ঞ ও মাঙ্গলিক অনুষ্ঠানের সঙ্গে যুক্ত করে দেয়। এই নাদকে সাধারণ দৃষ্টিকোণ থেকে সামাজিক বিকাশ ও সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়। তবে বৃহত্তর দৃষ্টিকোণ থেকে এবং সনাতন মতে এই উলুধ্বনির দুটি প্রচলিত ব্যাখ্যা রয়েছে। প্রথম ব্যাখ্যাটি হলো উলুধ্বনি হলো ওঙ্কার ধ্বনি, অতে চিষ্টি, উ তে স্থিতি, ম তে লয়। এই নাদ ধ্বনি ব্রহ্ম তরঙ্গ উ ও ম কে সরল হরিতে উচ্চারণ করেই উলুধ্বনি করা হয়। এই উলুধ্বনি মহাচৈতন্য শক্তির জাগরণ জয়ধ্বনি। তাই এই ওঙ্কার জয়ধ্বনি উলুধ্বনি রূপে মাঙ্গলিক কাজে উচ্চারণ করা হয়। এখানে ওং শব্দটি সংস্কৃত অব ধাতু থেকে উৎপন্ন, যা একধারে 19টি ভিন্ন ভিন্ন অর্থে প্রযোজ্য। এই বোধপত্তি অনুযায়ী ওঙ্কার এমন এক শক্তি যা সর্বজ্ঞ, সমগ্র ব্রহ্মাণ্ডের শাসনকর্তা, অমঙ্গল থেকে রক্ষাকর্তা, ভক্ত বাঞ্ছা পূর্ণকারী, অজ্ঞাননাশক ও জ্ঞান প্রদাতা। এছাড়া ওঙ্কারকে ক্ষত্রিয়রা বলা হয়, কারণ ওং 3টি মাত্রাযুক্ত অকার, উকার ও ওমকার। অকার আপ্তি, আদিমত্ব অর্থাৎ প্রারম্ভের প্রতীক, উকার অর্থাৎ উৎকর্ষ, অভেদতত্ত্বের প্রতীক, মকার মিতি বা অপ্রীতি অর্থাৎ লয়ের প্রতীক। অন্য ব্যাখ্যা অনুযায়ী এটি সৃষ্টি, স্থিতি ও প্রলয় সংগঠনকারী ঈশ্বরের প্রতীকও বটে। এই প্রসঙ্গে দ্বিতীয় ব্যাখ্যাটি বৈষ্ণবদের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত। বৈষ্ণবমতে উলু শব্দটি মূলত ভগবান শ্রীকৃষ্ণ ও তার আহ্লাদিনী শক্তি রাধার নামের প্রতিধ্বনি করে।
এখানে উ শব্দের অর্থ রাধা ও লু শব্দের অর্থ কৃষ্ণ। এই মতে যে কোনো শুভ কাজ মাঙ্গলিক অনুষ্ঠানে উলুধ্বনি করার অর্থ হলো জগতের প্রতিপালক ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীকে আহ্বান করে সেই শুভ কর্মের সফলতা কামনা করা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।